কি বিষয়? সাদে কে? হাঁটতিছে সাদে না? তোমার বান্ধবী নাকি? এত রাতে চিনতে পারছো? ঘরের ছাদের উপরে? দেখো তো, চিন্তা করে কে হতে পারে। হ্যাঁ হ্যাঁ। প্লানা নাই এখন, শব্দ নেই। তোমার খুঁজতে আসছিল। হ্যাঁ, তুমি ঘুমাও এখন, দাঁড়ে দাঁড়িয়ে ঘুম যাও। হ্যাঁ নাই, সে চলে গেছে। ঘুমাও, তুমি ঘুমাও, ঘুমাও এখন, ঘুমাও, ঘুম যাও। চলে গেছে বান্ধবী, বান্ধবী চলে গেছে, ঘুমা যাও। এই তো, গুড। গুড নাইট।